40 ভোল্ট প্লাস আর এটা 40 ভোল্ট মাইনাস। তো দেখতে পাচ্ছ 40 ভোল্ট আমরা ঠিক আছে। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর যেমনটা আজকে দেখাবো, আমি একটা 360 ওয়াট ক্যাপাসিটির আমি একটা মেশিন বানিয়ে রেখেছিলাম, ঠিক আছে। তো এই মেশিনটারই ওপেন করে আমি দেখাবো, আর এর কিছু কাজ বাকি ছিল সেইগুলো সম্বন্ধেও তোমাদেরকে বলে দেবো। যে তোমাদের সামনে আমি একটা প্রশ্ন রাখছি, আর এই প্রশ্নের উত্তর স্বরূপ আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারো কার কী ডাউট আছে। তো ডাউটটা হলো এই যে আমরা যে ভোল্টেজ এই অ্যাম্পলিফায়ারটাকে আমি 660 ওয়াট ক্যাপাসিটির একটা অ্যাম্পলিফায়ার বানাবো বলেছিলাম। তো অনেক বন্ধুরা আছে কমেন্ট করেছো যে এটা তো 200 ওয়াটের বোর্ড, তো 200 ওয়াটের বোর্ডে কিভাবে হবে 660 ওয়াট, তাই না? তো এটা 660 ওয়াট আমি বলছি তার কারণ 660 ওয়াট পর্যন্ত আমার ট্রান্সফরমারটা তো ক্যাপাসিটি আছে, সেই হিসাবে আমি 660 বলেছি। তো চাইলে পরে কেউ যদি চায় তো এর থেকে বেশি ভালো ট্রান্সফরমার ব্যবহার করে ভালো একটা অ্যাম্পলিফায়ার এটা থেকে মেকিং করতে পারে। যেমনটা এর বোর্ডের যে ডাটা শিটটা সেটা আমি তোমাদের দেখিয়েছি, আজকেও দেখাবো, লাস্টের দিকে একটু দেখাবো যখন আমি নর্মালি। দেখতেই পাচ্ছ তোমাদের জন্য খাতা কলমের ব্যবস্থা করে রেখেছি যাতে বোঝাতে অসুবিধা না হয়, আমার তোমাদের বুঝতেও যাতে না অসুবিধা হয়। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এই পাশের স্পিকারের লাইনটা আমি লেফট রাইট জুড়ে রেখেছি, ঠিক আছে। আর দুটো 12 ইঞ্চি স্পিকার আমি নিয়ে রেখেছি, ঠিক আছে, এখানে। তো আমি ঘরে করছি ভিডিওটা, ঠিক আছে। আমার স্টুডিওতে একটু প্রবলেম আছে, যে কারণে আমি ঘরে নিয়ে এসে ভিডিওটা করছি, তোমাদেরকে দেখাতে পাচ্ছি আশা করছি। তো বন্ধুরা, এই ট্রাইপডের ওপরে ছোটোখাটো কাজগুলোর জন্য ঠিক আছে, ট্রাইপড বড় কাজের জন্য ভিডিও ক্যাপচার হয় না, আর আমি এক হাতে ধরে ভিডিও করতে পারি না, যেমনটা দেখতে পাচ্ছ হাত সরে নড়ে যাচ্ছে, ঠিক আছে, বারবার। তো একটা স্পিকারের তার আমি লাগিয়ে নিয়েছি, তো আর একটাও লাগাবো। আর তোমাদেরকে প্র্যাকটিক্যালে এর ভোল্টেজ মেপে, ঠিক আছে, অডিও চেক করে দেখাবো, ঠিক আছে। এগুলো কিন্তু এক একটা 12 ইঞ্চি 150 ওয়াটের স্পিকার, টেক কোম্পানির, ঠিক আছে। 150 ওয়াটের স্পিকার আছে 3 ইঞ্চি ভয়েস কয়েলের সাথে। তো বন্ধু দেখতেই পাচ্ছ এগুলো একটা 12 ইঞ্চি 150 ওয়াট স্পিকার, ঠিক আছে। তো 360 ওয়াট ক্যাপাসিটি আমি করে রেখেছি। তো এগুলো চরম বাজে, চরম। আর আমি বিশ্বকর্মা পুজোতে একদিনের জন্য এটা বাজিয়েছিলাম, তো কিছুক্ষণের মধ্যে অবজেকশন এসেছিল, গান আমার বাধ্যতামূলক বন্ধ করতে হয়েছিল। তো টের পাচ্ছ তোমরা যে পাড়ার মধ্যে বা বাড়ির মধ্যে বাজানোর জন্য নয় এটা। আর এটার আমি অনেক কয়েকবার বলেছি ডেসক্রিপশন চেক করে নেওয়া, তো তোমরা যারা ডেসক্রিপশন চেক করনি তাদের জন্য আমি আজকে একটা মেসেজ দিয়ে দিচ্ছি। অ্যাম্পলিফায়ারটার যে সমস্ত সামগ্রী আমি ক্রয় করেছি সেটার ডেসক্রিপশন বক্সে আবারও লিংক রাখছি, আমি পারলে তোমরা দেখে নিতে পারো। অডিও বোর্ডটার দাম পড়েছে 1000 টাকা, ঠিক আছে। আর যেমনটা দেখতে পাচ্ছ দুটো স্পিকারের তার আমরা জুড়ে নিয়েছি, ঠিক আছে। অঞ্জেলের দুটো কন্ডেন্সার 10,000 মাইক্রোফ্যারাড 80 ভোল্ট এবং মানে ডায়োড 4টে, ঠিক আছে। আর কন্ডেন্সারটা দিয়ে 1500 টাকা দাম পড়েছে। লাইটটা আপ ডাউন হচ্ছে বারবার, যে কারণে আমি দেখাতে পাচ্ছি না তোমাদেরকে, ঠিক আছে। তো এর এসি লাইনটা আমি দেব, দিয়ে এর যে 15 হার্ট যে সাউন্ডটা আছে সেটাতে আমি চেক করে দেখাবো, গান চালাবো না, ঠিক আছে। তো এই যে এসি কেবেলটা, ঠিক আছে, আমি এই বোর্ডটাতে জুড়বো এসি কেবেল। তো ডাইরেক্ট 220 ভোল্টে আমি দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা লাইনটা দিয়েছি আমি, আর এই যে কারেন্টটা চলে এসছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। ভোল্টেজটা আমি চেক করে দেখাচ্ছি।
তো এখানে 25% ভলিউম আমরা মুড়িয়ে লেফট এবং রাইট ভলিউমের যে ইন সাইডটা সেই সাইডটাই আমরা স্ক্রুড্রাইভার রেখে, ঠিক আছে, এর হামিংটা শোনাচ্ছি, কিলো হার্টস যেটাকে বলতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 15 কিলো হার্টসে আমি চেক করে দেখিয়ে দিলাম। তো এটাতে বিভৎস সাউন্ড, ঠিক আছে। আর এর আমি ভোল্টেজটাও মেপে দেখিয়ে দিচ্ছি। তো ডিসি ভোল্টেজটা মেপে দেখাবো, ঠিক আছে। তো আমি কিছুক্ষণ সময়ের জন্য ট্রাইপড ব্যবহার করছি, ঠিক আছে। আর এখানে ঘরের মধ্যে একটু অন্ধকার অন্ধকার লাগছে, ঠিক আছে। তো বন্ধুরা এই দুটো কন্ডেন্সার দেখছো, এখান থেকেই দুটো ভোল্টেজ ছাড়ে, একটা মাইনাস ভোল্ট একটা প্লাস ভোল্ট। আর আমি এটাই চেকিং করে দেখাবো। আর সাথে ট্রান্সফরমারে একটা লুপ বাকি আছে, ঠিক আছে। যে লুপটা বাকি আছে আমি সেটাও দেখাচ্ছি। তো এর যেমনটা দেখতে পাচ্ছ যে 24/024 লাইনটা বাকি আছে, আমরা সেটাও কাজে লাগাবো, ঠিক আছে। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তোমাদের ছোট একটা ম্যাটার বোঝানোর জন্য আমি চেষ্টা করেছিলাম। তার এখানে দেখছো স্পেস খুবই কম, ঠিক আছে। এখানে আমরা 41 একটা বোর্ড সেটিং করবো বলেছিলাম। আর এখানে একটা ব্রিজ ইলেকট্রিফায়ার আরও কানেকশন করতে হবে এবং বেস্টন বোর্ড লাগাতে হবে এটাতে, ঠিক আছে। এটার কাজ আমি নেক্সট ভিডিওতেই দিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে। আর আমি শুধু মেথডটা আজকে বোঝাবো এই ভিডিওটার মাধ্যমে, যে আমি কেন দাবি করছি এটাকে যে 360 ওয়াট, ঠিক আছে। তো কোম্পানি যে ডাটা শিটটা দিয়েছে না, ডাটা শিটে লিখে দিয়েছে যে এটা মানে 33 ভোল্টের থেকে, এটা মানে 33 ভোল্টের থেকে কাজ করবে এবং এর যে সাউন্ড ক্যাপাসিটি বলতে পারো তোমরা, ঠিক আছে। তো এরকম করে আমি লাগাচ্ছি ট্রাইপডটা, আশা করছি তোমাদের বোঝাতে পারবো, ঠিক আছে। তো আমি মাল্টিমিটারটাকে 200 ভোল্ট ডিসি মোডে করে রেখেছি, ঠিক আছে। ডিসি কারেন্ট মাপবো এটা দিয়ে। তো ডিসি কারেন্টটা মেপে দেখাচ্ছি আমি। তো এই ড্রপটা রাখবো আমি কমনে, ঠিক আছে। কমন হচ্ছে এর এই যে এই পাশটা হচ্ছে কমন, হলুদটা কমন, ঠিক আছে। এটা মাইনাস ভোল্ট। তো দেখতে পাচ্ছ 39.78, তো 39 ভোল্ট আমরা ধরবো, ঠিক আছে। এবারে প্লাস ভোল্টটাকে দেখাবো। তো বন্ধুরা 40 ভোল্ট দিচ্ছে, ঠিক আছে। তো 40 ভোল্ট আর আমরা দিচ্ছি কত থেকে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমরা দিচ্ছি হচ্ছে 200 ভোল্ট এসি মোড করলাম, ঠিক আছে। ওটা এসি কারেন্টটাকে মাপবো, ঠিক আছে বন্ধু। 200 ভোল্ট এসি করে রেখেছি আমি। আর এবারটা এসি লাইনটাকে মাপবো, ঠিক আছে। ট্রান্সফরমার লাইন যেটাকে আর কি বলছি আমি। তো মাইনাসে মাইনাস রাখলাম। তো দেখতে পাচ্ছ 28.78 দেখাচ্ছে, ঠিক আছে। তো এই পাশেও তাই 28.78। আর যেটা বাকি আছে সেটা আমি দেখাচ্ছি 24/024, সেটাকেও আমরা প্যারালাল কানেকশন করে এতে দেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ 23.21, একটু কম বেশি থাকে ভোল্টেজ আপ ডাউনের কারণে। তো এর পাশেও দেখতে পাচ্ছ 23-22, ঠিক আছে, এরকমই দেখাচ্ছে। তো 24.024 দিয়ে 24/024 লাইন আসার কথা। তো আমাদের এসি লাইনটাতে ভোল্টেজ একটু কম আছে, যে কারণে একটু কম দেখাচ্ছে। তো আমি সিম্পল একটা ম্যাটার আমি বুঝিয়ে দিতে চাই তোমাদেরকে, ঠিক আছে। তো বন্ধুরা অ্যাম্প্লিফায়ারের হিসাবটা আমরা বুঝে নিলাম, কত ভোল্ট পাচ্ছি। তো আমরা এবারটা প্র্যাকটিক্যালে একটা হিসাব বোঝাবো তোমাদেরকে। আগে অ্যাম্প্লিফায়ারটাকে অফ করে
একে টোটাল এখান থেকে সরিয়ে দিই। খাতা কলম নয়, তোমাদেরকে আমি একটা মোবাইল ফোনের স্ক্রিনের দ্বারা আমি বোঝাচ্ছি যে আমরা কত ভোল্ট দিচ্ছি আর কত ভোল্ট এটার থেকে আউটপুট ছাড়ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ 30 × 6 180, ঠিক আছে, এক সাইডে। তাহলে দু সাইড মিলিয়ে হবে নিশ্চয়ই 360, ঠিক আছে। তো আমি যেটা পাচ্ছি সেটার থেকেও আমি দেখাবো যে 180-র গুণ হচ্ছে 360। তো এইভাবে আমি বলেছি 360, ঠিক আছে। তো 40 যদি আমরা দেখি তাহলে এখানে কিন্তু ভোল্টেজটা অনেক বেশি দাঁড়াবে, এক এক সাইড 240 ওয়াট দেখাবে। তো আমরা এটা ধরবো না, যেটা আমরা লিগালভাবে দিচ্ছি সেটাকে আমরা ধরবো, ঠিক আছে। আর যে ভোল্টেজ বা ওহম বাড়ানোর কথা বলছি সেটা আমরা 24 লাইন দিয়ে যদি মেশিনটাকে বানাতাম তাহলে পার চ্যানেলে আমাদের আসতো 144 ভোল্ট। আর এটাকে যদি আমরা 2 ভাগ করি তাহলে এটা হতো আমাদের 288 ভোল্টের কাছাকাছি, ঠিক আছে। তো বন্ধুরা এই দুটোকেই আমরা ব্যবহার করব এবং 12 অ্যাম্পিয়ার কারেন্ট পাবে আমাদের মেশিনটা। তো তাহলেই এটা সম্পূর্ণ 600 বা 660 ওয়াট বা 700 ওয়াটের কাছাকাছি ক্যাপাসিটি একটা মেশিন বানাতে পারবো আমরা। তো আমরা এই মেশিনটাতে দিয়ে সিম্পলি দুটো 300 ওয়াট 400 ওয়াট বা তোমরা যদি চাও তো 500 ওয়াটও বাজাতে পারো। তো আমার কথা মতো যদি শোনো তাহলে তোমরা 200 ওয়াটের যে কোনো স্পিকার লো বাস ফিল্টার হিসাবেও ব্যবহার করতে পারো বা বেস্টন বোর্ড লাগিয়েও ব্যবহার করতে পারো। এই অ্যাম্পলিফায়ারটা আরামসে টেনে নেবে, আরামসে পুষিয়ে দেবে সাউন্ড, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে